বাটার গার্লিক প্রন চিংড়ির একটি অন্যতম সুস্বাদু রেসিপি। প্রথমে চিংড়ি ভালোভাবে ধুয়ে তার মধ্যে নুন, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে নেব। এরপর একটি প্যানে সাদা তেল দিয়ে চিংড়ি মাছগুলো 1 থেকে 1.5 মিনিটের জন্য ভেজে তুলে নেব। এরপর ওই প্যানেই একটু সাদা তেল দিয়ে কুচিয়ে রাখা রসুন দিয়ে একটু ভেজে নেব। রসুন ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স এবং তারপর দিয়ে দেবো বাটার। বাটার মেল্ট হয়ে এলেই ভেজে রাখা চিংড়িগুলো আবার তার মধ্যে দিয়ে জাস্ট 1 মিনিট ভেজে নেব। এরপর ধনেপাতা কুচি দিয়ে দিলেই রেডি বাটার গার্লিক প্রন। মুখে লেগে থাকার মতো সুস্বাদু একটি রেসিপি। জাস্ট একবার হলেও ট্রাই করে দেখুন।